আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাকে দোয়ায় আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। মোহাম্মদ আরিফ আনসারি, প্লিজ পিক আপ দ্য ফোন। এইভাবে যদি আপনি আপনার ফোনের রিংটোনটা সেট করতে চান, কল রিংটোনটা, তাহলে আপনার জন্য আজকে আমার ভিডিওটা ফলো করলে তাহলে আপনি আপনার এরকমভাবে রিংটোনটা সেট করতে পারবেন। তাই আমি আপনাদেরকে আজকে দেখাবো এটা কিভাবে সেট করুন। তার জন্য আমি একটা ব্রাউজারে প্রবেশ করব। আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করি, আপনাদেরকেও সাজেশন করব ক্রোম ব্রাউজার করার জন্য। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন এফডিএমআর লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনারা দেখবেন একটা ওয়েবসাইট এমডিআরএম নেম রিংটোন লেখা আছে। এখানে এই ওয়েবসাইটটার ভিতরে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করলে এখানে আপনার এই যে উপরে দেখা যাচ্ছে এখানে আপনার নামটা বসাই দিবেন। আমি আমার যে কাঙ্ক্ষিত নামটা দিয়ে রিংটোনটা তৈরি করব, আমি সেই নামটা এখানে বসিয়ে দিব। আপনিও আপনার সেই নামটা বসিয়ে দিবেন। আমি একটা নাম দিয়ে দিব এখানে এমডি আরিফ আরিফ এই নামটা দিয়ে আমি রিংটোনটা বানাইবো। তাই আমি এই নামটা বসিয়ে দিলাম। এখানে দেখেন পাশে এই আইকন আছে, আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার সেই কাঙ্ক্ষিত রিংটোনটি আইসা হবে। বহুত আইটেমের রিংটোন আছে এখানে। আপনি যেই রিংটোনটা পছন্দ হবে সেই রিংটোনটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এমন একটা ইন্টারফেস এসে পরে দেখবেন একটু নিচে স্ক্রল করে আসবেন। আসার পর দেখবেন এখানে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনার এই কাঙ্ক্ষিত রিংটোনটি হয়ে গেছে। মোহাম্মদ আরিফ আনসারি, প্লিজ পিক আপ দ্য ফোন। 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 রিংটোনটা হয়ে যাওয়ার পর আপনি রিংটোনটা কিভাবে ডাউনলোড করবেন, পাশে দেখেন থ্রি আইকন আছে, আইকনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখেন ডাউনলোড একটা অপশন আছে, ডাউনলোডে ক্লিক করে দিবেন। তাহলে আপনার কাঙ্ক্ষিত যেই নামের রিংটোনটা সেই রিংটোনটা সরাসরি আপনার গ্যালারিতে গেছে। এখন আপনি এই গ্যালারি থেকে ফোনে সেট করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।